হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ওয়াশিং মেশিন ডিপ ক্লিনিং। তো চলো ভিডিওটি স্টার্ট করি। তার আগে যদি তোমরা আমার চ্যানেলে নতুন, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক অবশ্যই করো। এই ওয়াশিং মেশিনটা আইএফবি কোম্পানি আর ফ্রন্ট লোড। এটা না প্রায় 6 বছর হতে চললো। এই সেপ্টেম্বরে 6 বছর হয়ে যাবে কমপ্লিট। তো এখনও পর্যন্ত সার্ভিস দিচ্ছে খুব ভালো। কিন্তু এই কোম্পানির ওয়াশিং মেশিনগুলো কিন্তু খুবই ভালো। বড় বড় ব্র্যান্ডের তো অবশ্যই আছে ওয়াশিং মেশিন, কিন্তু তার থেকে না নামি দামি কোম্পানি থেকে এই আইএফবি কোম্পানির ওয়াশিং মেশিনটাকে সত্যি খুব অনেক দিন থেকে ওয়াশিং মেশিনটা না ক্লিন করা হয়নি, এমনি জাস্ট ওপর থেকে মুছে নিতাম। কিন্তু ভিতরে যে রাবারগুলো থাকে ওগুলো না একদম নোংরা হয়ে গেছিলো। তাই আজকে একটু ছুটি ছিল, ও বাড়িতেই আছে, তো বেবিকেও সামলাতে হয় না, একা এত সময় দেওয়া যায় না কোনো কাজে, তাই আর আমি পরিষ্কার করতাম না। তো আজকে যেহেতু ছুটি ছিল, ও বাড়িতেই আছে, তো ও একটু বেবিকে সামলে নিল। আর আমি তার মধ্যে বসে তো থাকিই না, সারাক্ষণ কিছু না কিছু কাজ থাকেই হাতে। তো আজকে ভাবলাম ওয়াশিং মেশিনটা একটু ডিপ ক্লিন করে নিই। আর না পাশে যদি কেউ থাকে আর কারোর সাথে যদি কথা বলা যায় না, তো এত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, টাইম পাসটাও খুব ভালো হয়, বোঝাই যায় না যে কাজ করছি কি কষ্ট হচ্ছে। তো ও ঘরে ছিল যেহেতু, তো ওর সাথে গল্প করছিলাম আর ও বেবিকেও সামলাচ্ছিল, আমি এদিকে কাজও করছিলাম, তো দুজনেই টাইম পাস ভালোই হয়ে যাচ্ছিলো। তো ব্যাস, এটা হচ্ছে সার্ফের ট্রে, যেখানে লিকুইড ডিটারজেন্ট দেওয়া হয়, ডিটারজেন্টের ট্রেটা। তো না সবগুলোই খুব নোংরা হয়ে গেছিলো, তাই একটা স্কচ ব্রাইট নিয়ে তো ভালোভাবে এগুলোকেও একটু পরিষ্কার করে দিচ্ছি। আর তারপরে তো টুথব্রাশ আছেই, ওটা দিয়েও ভেতরটা পরিষ্কার করা যাবে। ট্রে যেখানে থাকে না ওটাও একদম খুব কালো হয়ে গেছিলো। ভিতর থেকে আমি ভালোভাবে দেখাইনি ক্লোজ করে, ক্যামেরা দূরে রেখেছিলাম। বারবার না ক্যামেরা ধরে পাশে এনে আবার স্ট্যান্ডে লাগানো, তো ওগুলোতেও অনেক টাইম যায়। তো এত তো টাইম নেই আমার কাছে, তো তাই জন্য দূর থেকেই দেখালাম। তো ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ওয়াশিং মেশিন না ধোবার পরে আমাদের জামা কাপড় থেকে যে ময়লাগুলো বেরোয়, ওগুলো না এই রবারে সব জমা হয়ে যায়। তো এই রবার এত নোংরা হয়ে গেছিলো ভেতরটা, যাই স্কচ ব্রাইটের যে দুটো পার্ট, একটা স্পঞ্জওয়ালা আর একটা যেটা একটু শক্ত থাকে, তো ওটা দিয়ে ভালোভাবে ঘষে নিলাম। দেখেছো কত কালো জল বেরোচ্ছে, অনেকটা নোংরা হয়ে গেছিলো। আর এটাকেও ভালোভাবে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো সবগুলো থেকেই তোমরা দেখতে পারবে কালো কালো জল বেরোচ্ছে। সত্যিই কিন্তু আমি অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করিনি গো, তাই জন্যই এতটা নোংরা হয়েছে। যদি মাঝে মাঝে পরিষ্কার করা যায় না তো এতটা নোংরা হয় না। এই বেবিকে নিয়ে সব কাজ, সব দিকটা একটু সামলানো কষ্টকর হয়ে যায়, সব দিকে আর লক্ষ্য রাখা যায় না, তো এটা তাই জন্য করতে পারিনি।
আমার প্রায় ধোয়া অনেকটাই মানে কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটু ব্যাস জল দিয়ে, নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, কারণ আমি সার্ফ দিয়ে ভালোভাবে পুরো পরিষ্কার করে নিয়েছি। একটু খালি হালকা জল দিয়ে ধুয়ে নিলাম, আর তারপরে না একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুছে দেবো। জল জিনিসটা লাগলে না মানে খুব তাড়াতাড়ি জিনিসপত্রগুলো নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো জল দিয়ে তো পরিষ্কার করতেই হবে। তারপর যদি একটা শুকনো কাপড় দিয়ে মোছা যায় তো ওটাও পরিষ্কার হয়ে গেল, জলটাও শুকে যায়, তো জিনিসপত্রগুলো আর নষ্ট হয় না। তাই সবগুলোকে ভালোভাবে একটু শুকনো কাপড় দিয়েও মুছে নিলাম। তো আমার তো প্রায় অলমোস্ট কাজ পুরো শেষ হয়ে গেছে। তারপরে আমি আর দেখাইনি, ওয়াশিং মেশিনের উপরে কভারটাও আমি ধুয়ে নিয়েছিলাম বাথরুমে, ওটাও একটু ধুলো পড়েছিল, তো ওটাকে আর দেখাইনি। ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম রোদে। তো এবারেই বিকেলবেলা তো আমি একটু ড্রেস আপ হয়ে গেছি, বাবুকে নিয়ে নিচে যাব ঘোরাতে। তো তার আগে ভাবলাম ওয়াশিং মেশিনের কভারটা একটু পরিয়ে নিই, মানে আর মনে থাকবে না। তো দেখো আমি তোমাকে ওয়াশিং মেশিনটা দেখাচ্ছি, দেখো কতটা পরিষ্কার হয়েছে, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম দেখো। কিন্তু না রবারে এখনও মানে একটু দাগ হয়ে গেছে, ওটা আর ছাড়লো না। তো জানি না কিভাবে কি করলে ঠিক হবে, তাই আর বেশি কিছু করিনি। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।